নমস্কার, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ হচ্ছে সাবাস 2023-এর বারবিকিউ পিকনিক। সাবাস বললাম, সাবাস নামটার সাথে আপনাদের আগেই পরিচয় করিয়ে দিয়েছি। এটা একটা বাঙালিদের গ্রুপ। আজকে এখানে বারবিকিউ পিকনিক হবে, যেটা প্রত্যেক বছরই হয়। তো আমার টার্নে পড়েছে আজকে গ্রিক স্যালাড আর হচ্ছে ফ্রুট নিয়ে যেতে হবে। তো এখানে আমার কিছু ফ্রুট এখনও কাটা হয়নি, দেখলেন আনারস, কলা, আপেল এইগুলো কিছুটা কেটেছি। আর এর সাথে আমি গ্রিক স্যালাডও করব। গ্রিক স্যালাডটার জন্য আমাকে রেডি করে নিতে হয়েছে শসা, টমেটো, লেটুস, অলিভ, ক্যাপসিকাম সব নিয়ে তার উপর থেকে ফেটা চিজ দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে কি করেছি, কিছুটা অলিভ অয়েল নিয়েছি, ওর মধ্যে লেবুর রস, বিট নুন আর গোলমরিচের একটা মিশ্রণ তৈরি করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এটা হচ্ছে, আর যে চিজটা এটা হচ্ছে ফেটা চিজ, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গ্রিক স্যালাড। আর কিছু ফল নিয়ে নিয়েছি। সবাই ওখানে কিছু কিছু খাবার নিয়ে যাব। চলুন এবার বেরিয়ে পড়ি। আমরা গাড়িতে চেপে গেছি, সবাই মিলে যাচ্ছি আমরা। আমাদের গ্রুপ, যেটার নাম বললাম সাবাস, প্রত্যেক বছরই এটা অর্গানাইজ হয়। এ বাবা, বৃষ্টি নেমে গেছে অল্প করে। যাই হোক, ওখানে যাব, আপনারা দেখবেন ওখানে যে সমস্ত আমাদের মানে বাঙালিদের দেখতে পাবেন। ওখানে গেলে মনেই হয় না যে আমরা ইন্ডিয়া থেকে এতটা দূরে আছি। সমস্ত মানে একটা ফ্যামিলি ওটা বলতে পারেন। চলুন যাই। এই তো চলে এসেছি, আমরা অনেকটা আগে চলে এসেছি, ভেবেছি দেরি হয়ে যাবে। এই তো আস্তে আস্তে সবাই আসছে। এই দেখুন, এখানে অনেকজন যাদের টার্নে চিকেন ছিল বা চিকেন সসেজ, তারপর হচ্ছে পনির, তারপর হচ্ছে কর্ন, সবাই সব ম্যারিনেট করে নিয়ে এসেছিলো। এতে গ্রিল করা শুরু হয়ে গেছে। এই দেখুন, পনির, কর্ন, সসেজ সব করা হচ্ছে। এই তো বুঝতে পারছেন কতজন, অনেক মানুষ। চলুন আপনাদেরকে ভেতরে গিয়ে দেখায়। বাপরে, প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তো সবাই খাচ্ছি, আমি এখনো কিছু খাইনি, যাই কিছু গিয়ে খাবার নিগা ভেতর দিয়ে যাই। এখানে আমি যেমনি কিছু এনেছি, সবাই আমরা বাড়ি থেকে কিছু না কিছু খাবার এনে এখানে কিছু খাবার গ্রিল করে সবাই মিলে, ফ্যামিলি মিলে একটা খাওয়ার ব্যাপার। তো কেউ ফুচকা এনেছে, চলুন আপনাদেরকে দেখাই কে কী এনেছে। কোনো বাচ্চারা খেলছে, এই দেখুন ফুচকা। তারপরে হচ্ছে দেখুন কর্ন, এগুলো গ্রিল করা হয়েছে। তারপর এই তো এদিকে পাও ভাজি আছে, জুস আছে, তারপর হচ্ছে পোলাও আছে। এই তো পাওভাজি, পোলাও, এদিকে একদম চাট করেছে, চানা চাট এনেছে, পাপড়ি চাট, সব নানা রকম সব খাবার এনেছে। এবার বাইরে দিয়ে যাব। এই তো আমার বোসবাবু। বিটু কোথায়? আমার ছেলেটা কোথায় গেল? এই তো আমার ছেলে খেলছে, ওর খাওয়ার সাথে সম্পর্ক নেই, আমি ওকে এনে এনে খেতে দিচ্ছি, খাওয়াচ্ছি ওর কিছু পছন্দের খাবার যেগুলো ভালোবাসে। উনি খেলছেন এখানে বসে বসে। এই তো আবার খাবার জায়গায় চলে এলাম, আপনাকে ধরলাম। এই তো এই পাপড়ি চাটটা খেতে প্রচণ্ড ভালো হয়েছে, কিন্তু এখন আমি খাইনি, বাস টেস্ট করব। এই তো প্রচুর খাবার দেখতে পাচ্ছেন। বাবারে,
অনেক খাবার। চলুন আপনাদেরকে রান্নাঘরে, তো বাচ্চারা সব খেলছে। এই তো এটা কিচেনটা, চলুন কিচেনের ভেতরে যাই। এখানেও কিছু খাবার বানানো হচ্ছে। বাইরে যাবো, ওখানে চা বানানো হচ্ছে সবার জন্য। এবার বাইরের দিকে যাব। এটা হচ্ছে পুরো একটা ফ্যামিলি গ্রুপ, যেখানে এলে মনেই হয় না সত্যি আমরা বাড়ি থেকে অনেক দূরে আছি। প্রচণ্ড মজা হয়, ভালো লাগে, একটা খুব সুন্দর। সবার ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওতে আমিই ছিলাম না। ওই জন্য আমি আমার এক বন্ধুকে বললাম, এই আমার ভিডিও করো। আমিও কেমন সেজেছি চাই, দেখলাম আপনাদেরকেও দেখাই। এবার যাচ্ছি বাইরের দিকে, চলো। হ্যাঁ, আপনারা এরপর এখানে একটা দারুণ মানে একটা সারপ্রাইজ ব্যাপার হবে। সেটা হচ্ছে একটা বার্থডে সেলিব্রেশন হবে, বাট সেটা হচ্ছে সারপ্রাইজ। যার বার্থডে তাকে বলা হয়নি সেটা। রাতে প্রচণ্ড ভিড়। বাস এই ছোট্ট ছেলে এ কিন্তু অনেক কাজ করছে দেখছি সুন্দরভাবে। এবারও সসেজগুলো নিয়েছে, এবারও সসেজ গ্রিল করবে। ও কিন্তু অনেক কাজ করছে দেখছি আমি, পুরো বড় ছেলের মতো কাজ করছে। আমার ছেলেটা কোথায় গেল? আমার বেটা তো ওখানে বসে আছে। এই তো আমার ছেলে খুব খুশি বন্ধু পেয়ে। এই তো সেই সময় চলে এসছে যে সারপ্রাইজ পার্টির কথা বলছিলাম। এখানে 3 জন 40 হবে, 40 ইয়ার্স। তো তাদের একটা সারপ্রাইজ পার্টির অর্গানাইজ করা হয়েছে। বেটু কোথায়? বাহ, কি দারুণ কেকগুলো, কি সুন্দর কেকগুলো দেখতে হয়েছে।
বাস খুব সুন্দর হয়েছে, সব কিছু দেখলেন। এবার এখন যেটা স্পেশাল হচ্ছে সেটা হচ্ছে আমাদের এখানে দুর্গাপুজোর এই বছরের পুরো প্ল্যানিং হচ্ছে, সবাই মিলে আমরা শুনছি। কীরকমভাবে দুর্গাপুজোয় আমরা কীভাবে সাজানো হবে মন্দির বা সব কিছু গ্রুপ হিসেবে প্ল্যানিং করা হচ্ছে, কে কী দায়িত্ব নেবে না নেবে। কারো যদি নতুন কোনো আইডিয়া থাকে এই নিয়ে সব আলোচনা করা হচ্ছে। সব মিলিয়ে বুঝতেই পারছেন আজকের দিনটা তো দারুণ হয়েছে। এখানে পুজোটাও একদম পুরো ফ্যামিলির, যেন মনে হয় নিজের একদম পাড়াতে পুজো হওয়ার মতো একটা। সবাই সবার নিজের আইডিয়া দিচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।